কেমন আছো? আশা করব সকলে খুব ভালো আছো। ওয়েলকাম তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওতে। গত বছর ধরে এখনো পর্যন্ত আমরা একটা অতি মহামারীর মধ্যে দিয়ে প্রত্যেকেই দিন কাটাচ্ছি এবং দৈনন্দিন জীবন কিন্তু আমাদের কাছে একটা নতুন করে চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে। আমরা প্রত্যেকেই চেষ্টা করছি যে কিভাবে নিজেদেরকে সুস্থ রাখা যায়, নিজেদের পরিবারকে, বাচ্চা, বয়স্ক প্রত্যেকের বাড়িতেই ফ্যামিলিতে রয়েছে, যে কিভাবে আমরা নিজেরা সুস্থ থাকি, কিভাবে প্রত্যেককে সুস্থ রাখতে পারি। তো আমাদের জীবনের এখন একটা লক্ষ্যই হয়ে দাঁড়িয়েছে কিভাবে সুস্থ থাকা যায়। প্রত্যেকেই আমরা কম বেশি চেষ্টা করছি নিজেদের সুস্থ রাখার, বাচ্চা, বয়স্ক প্রত্যেকেই সুস্থ রাখার। তো এবং আমরা তার সাথে চেষ্টা করছি যে নিজেদের ইমিউনিটিটাকে কী করে স্ট্রং রাখা যায়। যত আমাদের ইমিউনিটি স্ট্রং থাকবে তত কিন্তু আমরা অ্যাফেক্টেড কম হব। তো আজকে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করে নেব যে কীভাবে তোমরা ঘরোয়াভাবে নিজেদের ইমিউনিটিটাকে স্ট্রং রাখবে। এই রেসিপিটা তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করবো তোমাদের অনেকটা হেল্প হবে এবং এই রেসিপিটা তোমরা বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেই দিতে পারো। তো চলো সরাসরি ভিডিওতে যাওয়া যাক। ইমিউনিটি বুস্টিং টি বানানোর জন্য আমি কী নিয়ে নিয়েছি সেটা তোমাদের দেখিয়ে দিই। আদা নিয়ে নিয়েছি, দুটো ছোটো এলাচ, দুটো দারচিনি, একটা বড় তেজপাতা, লবঙ্গ আর গোটা গোলমরিচ নিয়ে নিয়েছি। আর এখানে আমি তুলসী পাতা নিয়েছি, তুলসী পাতাকে আমি জলে ভিজিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি একটা গোটা পাতিলেবু আর হচ্ছে মধু। এখানে আমরা মোটামুটি দুজনের জন্য বানাচ্ছি, তোমরা যেরকম ফ্যামিলি মেম্বার সেই অনুযায়ী তোমরা আরেকটু ইনগ্রেডিয়েন্টস বাড়াতে পারো। তো আমি এবার গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এখন আমি জল নিয়ে নিচ্ছি, এখানে আমি দুজনের জন্য বানাচ্ছি তাই 4 কাপ জল নিয়েছি, সেটা ফুটে 2 কাপ হবে। এরপর আমার যে ইনগ্রেডিয়েন্টসগুলো ছিল সেগুলো আমি দিয়ে নিচ্ছি হামালদিস্তাতে, ভালোভাবে থেতো করে নিতে হবে। তো তারপরে আমি এখানে তুলসী পাতাও দিয়ে দিচ্ছি। আর তুলসী পাতা আমরা তো সকলেই জানি যে ন্যাচারাল ইমিউনিটি বুস্টিং হিসেবে ভীষণ ভালো কাজ করে। বাচ্চাদেরকে তোমরা এমনিই তুলসী পাতা চিবিয়ে খাওয়াতে পারো, তাতে করে অনেক পরিমাণে বুস্ট হয় এই ইমিউনিটি। এরপর প্রথমে আমি তেজপাতাটা দিয়ে দিয়েছি জলের মধ্যে, তারপরে আমি থেতো করা সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দিয়েছি। এরপর জাস্ট ফোটাতে দেবো, খুব বেশি করে ফুটবে। মোটামুটি 4 কাপ জল 2 কাপে এসে দাঁড়াবে, 2 কাপ নিলে 1 কাপে এসে দাঁড়াবে, এতটা পরিমাণেই ফোটাতে হবে। তো দেখো আমার ইমিউনিটি বুস্টিং ঠিক খুব সহজেই রেডি হয়ে গিয়েছে। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু কাঁচা হলুদ অ্যাড করতে পারো, আবার স্কিপ করে যেতে পারো। তো এই দেখো এবার আমি লেবু নিয়ে নিয়েছি, গোটা লেবু। আর লেবু তো এখন প্রচুর পরিমাণে খাওয়া প্রয়োজন আছে, লেবুর মধ্যে ভিটামিন সি রয়েছে। আর এরপর আমি মোটামুটি 2 কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর যেটা আমি অ্যাড করব সেটা হচ্ছে ন্যাচারাল হানি অ্যাড করব। তুলসী পাতা, মধু তোমরা কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতেই পারো, একদিন ছাড়া ছাড়া খাওয়াবে, খুব ভালো উপকার দেয়। বিশেষ করে কাশি সর্দিতে খুবই ভালো উপকার দেয়। আমার বাচ্চা যখন খুবই ছোট ছিল, 6 মাস পর থেকে কিন্তু আমি খাওয়াতাম। এরপর আমি লেবু দিয়ে দিচ্ছি। তো দেখেই নিলে যেটা কিভাবে বানাতে হয়, খুবই সহজ, ঘরের মধ্যে থাকা জিনিসপত্র দিয়েই এগুলো বানানো যায় এবং খুব ইজিলি তৈরি হয়ে যায়। এটা কি তোমরা বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেককে দিতে পারো। তবে বাচ্চাদেরকে দেওয়ার ক্ষেত্রে আমি একটাই কথা বলতে পারি যে রোজ দিও না, কারণ এর মধ্যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে আমি জিনিসটা তৈরি করেছি সেগুলো কিন্তু বডিটাকে বাচ্চাদের খুব হিট করবে এবং বাচ্চাদের শরীর গরম হয়ে যাবে। যদি বাচ্চাদেরকে দিতে চাও তাহলে একদিন করে গ্যাপ করে তোমরা এই টিটা দিতে পারো, বাট যারা বড়রা খাচ্ছ তারা কিন্তু রোজই এটা সকালবেলা খেতে পারো। সকালে সারাদিনে 1 কাপ খেলেই হবে। আর এর মধ্যে যেহেতু লেবু দেওয়া রয়েছে তাই সেই তিতো ব্যাপারটাও থাকবে না। তো সবাইরই আশা করবো খেতে ভালো হবে এবং এভাবেই কিন্তু তোমরা ঘরোয়াভাবে তোমাদের ইমিউনিটিটাকে অনেকটা স্ট্রং করে নিতে পারো। তো আশা করবো ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, প্রচুর শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে আরও একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো।